বন্ধুরা, আজকে আমি নাক ডাকা দুর্দান্ত একটি হ্যাক নিয়ে এসেছি। তো এই মেয়েটি আর তার স্বামী যখন ঘুমাচ্ছিল, স্বামীটি এমন জোরে নাক ডাকছিল যে গ্লাসে জল শুদ্ধ কেঁপে উঠছিল। তারপর মেয়েটি তার স্বামীর নাক চিপে ধরলো, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। তারপর মেয়েটির কাছে থাকা একটি কাপড় ভাঁজ করে তার স্বামীর মুখে গুঁজে দিল, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। তারপর মেয়েটি যা করলো সেটি জানার জন্য আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি জানি আপনাদেরকেও এরকম সমস্যায় পড়তে হয়েছে, তাই তারপর মেয়েটি যা করলো সেটি দেখুন। মেয়েটি তার স্বামীর হাত নিয়ে বুড়ো আঙুলের নিচে এইভাবে সুন্দরভাবে মেসেজ করে দিল, সঙ্গে সঙ্গে নাক ডাকা মানে মেঘ ডাকা থেমে গেল, আর মেয়েটি শান্তির